এই মুহূর্তে আমরা দার্জিলিংয়ে আছি, দার্জিলিংয়ে যে পাহাড়টা আছে সেই পাহাড়ে আছি। সেই পাহাড়ের উপর থেকে লাভার্স পয়েন্ট, সেই পয়েন্টের থেকে আমরা দেখছি। ওই দূরে দেখতে পাবেন, দূরের যে পাহাড়টা দেখতে পাচ্ছেন, ওই দূরের পাহাড়টা হচ্ছে গিয়ে কালিম্পং পাহাড়। এই পুরো বিস্তৃত অঞ্চলটাই টোটাল কালিম্পংয়ের মধ্যে পড়ছে, কালিম্পং পাহাড়। আর এই যে পাহাড়টা দেখতে পাচ্ছেন, এইটা হচ্ছে কিন্তু সিকিমের পাহাড়। এইটা টোটালটা হচ্ছে সিকিমের পাহাড়। আর এই সিকিম, তাহলে মানে বোঝা গেল যে এটা হচ্ছে সিকিমের পাহাড়, এটা হচ্ছে কালিম্পংয়ের পাহাড়, আর এটা হচ্ছে দার্জিলিংয়ের পাহাড়। এই তিনটে পাহাড়ের মিলনস্থলে দেখুন আরেকটা অদ্ভুত জিনিস দেখাচ্ছি, সেটা হচ্ছে এই যে ঘোলা ঘোলা জলটা দেখতে পাচ্ছেন, এইটা হচ্ছে সেই তিস্তা নদী, রাইট? এইটা যে তিস্তা নদী। আর এইখানে দেখুন একটু ঠিক অন্য ধরনের কালারের, একটু সবুজ রঙের কালার যে জলটা, এটা কিন্তু রুমটা নদী। এই রুমটা নদীটা সিকিম থেকে আসছে, সিকিম থেকে এসে রুমটা নদীটার নিচে গিয়ে এটা মহানন্দা নাম হচ্ছে। তো সুতরাং এত সুন্দর একটা পয়েন্ট, লাভার্স পয়েন্ট। আর লাভার্স পয়েন্টে ভালোবাসা, হয়তো প্রকৃতির ভালোবাসা আপনি পেয়ে যাবেন, বা হয়তো আপনি ভালোবাসার জনকে নিয়েও এখানে এসে এত সুন্দর মনোরম পরিবেশে দেখাতে পারেন। তো আজকের মতন এই পর্যন্তই। পরবর্তী পয়েন্টের জন্য আমরা আবার চলে যাব। আশা করবো ওখানে আপনাদের আবার নতুন ভিডিও দেখাতে পারেন। থ্যাংক ইউ। আজ আসি বন্ধু, আবার দেখা হবে অন্য কোথাও ঠিক এইভাবে।